এই যে মাটন আটঠে, এটা কিন্তু তোমরা শুধু মাটনটার জন্য খাচ্ছ না, এটা কিন্তু তোমাদের ভালো লাগবে মেনলি বিকজ এর মধ্যে যে মশলাগুলো ইউজ করা হয়েছে সেগুলোর পারফেক্ট ব্যালেন্স, তার ফ্লেভার প্যালেটের জন্য। তোমাকে যদি কোনো জায়গায় কেউ ওয়ার্ম ওয়েলকাম জানায় তাহলে তোমার কেমন লাগবে? তাহলে তোমার মন থেকে ভালো লাগবে না? এই মাটন আটঠেটা না, তুমি যখন এর গ্রেভিটা টেস্ট করবে এটা যেন মনে হবে যে তোমাকে একটা ডোর খুলে দিল, একটা ওয়ার্ম ওয়েলকাম করলো টুয়ার্ডস দ্য সাকুলেন্ট জুসি মাটন। ওয়েলকাম টু দ্য ওয়ার্ল্ড অফ মাটন। ওয়েলকাম টু দ্য ওয়ার্ল্ড অফ মাটন। মাটন আটঠে একটা এমন একটা ডিশ যেটা আমার যেন মনে হলো যে এটাকে যদি নিয়ে কাজ করা যায় খুব ভালো হয়। এটা কোথাও না কোথাও হারিয়ে যাবে হয়তো কিছুদিন পরেই। এটা বিহার ঝাড়খণ্ড বর্ডারের কাছে এটা খুব ফেমাস, ওখানকার দেওঘরে খুব ফেমাস হচ্ছে। দেওঘর যে কোনো রেস্টুরেন্টে, যে কোনো জায়গায়, ধাবাতে গিয়ে মাটন আটঠে বলতে পেয়ে যাবে। মাটন আটঠে বেসিক্যালি হচ্ছে 8 রকম মশলা পড়ছে এতে, যেগুলো রেগুলার ঘরে পাওয়া যায়। এটা কোনো রকেট সায়েন্স নেই, খুব হিউজ কস্টলি মশলা পড়ে না, বাট 8 রকম মশলার একটা ঠিক বিভিন্ন ভাগ আছে, ভাগের ওপরে ওটা পড়ছে। ওটাকে হাফ বাটা হয়, হাফ বেটে যে কোনো খাবার সময় একটা ফিল পাওয়া যাবে, ট্রাইবাল ফুডের মতন দানা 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 একটা মশলার ফিল পাবে। অ্যান্ড মাটন যেটা ইউজ করছে সেটা হচ্ছে রেওয়াজি মাটন ইউজ করছি আমি। কচি পাটা এখানে পাওয়াটা একটু চাপ আছে আমাদের কলকাতা শহরের মধ্যে, তো রেওয়াজি মাটন ইউজ করা হয়। ওটা একটু অন্যরকম, টেস্টটা একটু ভুলেছে। মাটন আটটি জেনারেলি কিন্তু ভাতের সাথে খুব একটা ভালো লাগে না, টু বি ভেরি অনেস্ট। ভালো লাগবে না, মানে লাগবেই না, মানে কাট টু কাট ভালো লাগবে না। মাটন আটটি হচ্ছে খাবার নিয়ম বলবো না, প্রসেসও বলবো না, এটা মানে যেটা ভালো লাগবে, যেটা আমার ভালো লাগে খেতে, সেটা হচ্ছে রুটি, রুমালি রুটি, ভাজা রুটি, পরোটা, অ্যান্ড মাস্ট ট্রাই উইথ লিট্টি। দোকানটা আনফর্চুনেটলি একটুখানি এটার গুগল লিঙ্ক আছে তো? একদম, আমি ওটাই বলে দিচ্ছি, মানে একটু আনফর্চুনেটলি একটু কেমন অদ্ভুত একটা জায়গায় আমি নিয়ে ফেলেছি, বাট ঠিকঠাক আছে জায়গাটা, একটা দোকান আছে। এই জায়গাটা হচ্ছে জোম্যাটো আছে। আমি জোম্যাটো এখন অন করিনি, যেহেতু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমি লোকাল পাবলিককে সাপ্লাই দিতে পারছি না। জোম্যাটো করলে আমি কেস খেয়ে যাবো। তো জোম্যাটো লিঙ্ক করা আছে, হয়তো সামনের মাসে হয়তো স্টার্ট করে দেবো জোম্যাটোটাও। কসুরি মেথি আর ঘি আর কসুরি মেথি, এটা হচ্ছে ফাইনাল টাচ। এটা জাস্ট একটু রোস্ট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর যাবে হাঁড়িটার মধ্যে। দেখে তো মাথা চড়ক গাছ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। গ্রেভিটা একটু টাইট হবে আর একটু মশলাদার লাগবে খেতে, লিকুইড এর মধ্যেই যাবে। আর সঙ্গে আবার এখানে চোখাও দেওয়া হয়েছে। এখানে এখানে চোখাও দেওয়া হয়েছে। চোখাটা কিসের? আলু, বেগুন, টমেটো। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার এই সর্ষের চাটনিটা, যেটা ওরা প্রত্যেকটা আইটেমের সঙ্গে দিয়ে থাকে, এবং এটা মানে মোটামুটি সমস্ত বিহারি মাংসের আইটেমের সঙ্গে সার্ভ করা হয়, নাকি এটা মুঙ্গেরের সাইডের লোকেরা বা দেওঘরের সাইডের লোকেরা? দেওঘর মুঙ্গের সাইডের লোকেরা এই সর্ষে চাটনিটা মাস্ট। এই সর্ষের চাটনি দিয়ে একটুখানি ছাতুর লিট্টি একদম এই গ্রেভিতে মিলেমিশে একাকার হয়ে গেছে। ছাতুর লিট্টি মাথায় রাখো, মানে একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। বলতে বলতে একদম তুলতুল করা চর্বির একটা পিস আমার সামনে, এটা আরেকটা পিস। একবারে চালান করে দিন, পুরো একেবারে বলতি বন্ধ হয়ে গেছে। ফ্যান্টাস্টিক খেতে। এলাচ, লবঙ্গ, স্টার অ্যানিস, জায়ফল, জাবিত্রী, আর একটা আছে বেসিলিটা, অল্প কালো জিরে আছে। এই যে কালার টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মেনলি কালো জিরের জন্য তৈরি হয়েছে। এই সর্ষের চাটনিটাও অত্যন্ত ফ্লেভারফুল। একদম সর্ষের একটা ঘ্রাণ, মানে কাঁচা সর্ষের একটা ঘ্রাণ পুরো এটার মধ্যে থেকে বেরোচ্ছে। 160 টাকায় তোমরা লিট্টি দিয়ে মাটনের যে কম্বোটা পাবে, তাতে 2 পিস মাটন থাকবে, এরকম মাটনের পিস থাকবে, আর 2টো লিট্টি থাকবে। মাটনের সাইজ সব মিলিয়ে খুব আহামরি ওই 200-400 গ্রাম মাটন নয়, মাটনের সাইজ মোটামুটি 50-60 গ্রামের কাছাকাছি মাটনের পিস। একটু চর্বি আর সর্ষের চাটনি। অসাধারণ। আই থিঙ্ক 170 টাকায়, যেটা ওরা 160 টাকায় দিচ্ছে,
হচ্ছে 170 টাকা, বিকজ লিট্টি আর 2 পিস মাটনের ইন্ডিভিজুয়াল প্রাইস মিলিয়ে ওরা ওটাকে 160 টাকায় দিচ্ছে। ইটস আ কিলার ডিল। মোটামুটি আস্ত রসুনের কোয়া খেয়ে আর চর্বি টর্বি 2 পিস গলা দিয়ে নামিয়ে বডিতে একটু এনার্জি এসে গেছে। আর সঙ্গে এই কিলার সর্ষের চাটনি, এটা ঠান্ডা হয়ে যাওয়ার আগে পটাপট একটু টেস্ট করা যাক, নাহলে আমি কিছুক্ষণ পরে আমার চর্বি গলে তেল হয়ে যাবে। আহা, এই মাটনটা একদিন এসিতে বসে ঠান্ডা হয়ে একদিন খেতে হবে। মচমচে ঘিয়ে রুটি, সঙ্গে আবার সেই চোখাটা কিন্তু খতরনাক। আর এই হচ্ছে মাটন আটঠে, and this is the mutton piece. Look at this, look at this guys, look at this, the pink texture, softness, she is just মানে দেখলেই ঠিক রসগোল্লার মতন মনে হচ্ছে। এটার দাম কত? একই তো, 2 পিস মাটনের দাম 70 টাকা, সঙ্গে রুটি চাইলে কত? রুটি হচ্ছে 5 টাকা করে, আর মাটন হচ্ছে 70 টাকা পিস। মানে এক সিঙ্গেল পিসও কেউ নিতে পারে? সিঙ্গেল পিস নিতে পারে। তাহলে দেখো, সিঙ্গেল পিস 70 টাকা না 2 পিস 70 টাকা? না, সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস 70 টাকা। মাটন হচ্ছে 70 টাকা করে পিস। এটা রুটি এবার এক পিস যাতে গ্রেভি দিতে পারি, গ্রেভি যদি লাগলো কারো গ্রেভিটাও করে দিতে, তো অনেকেই আছে যারা এক পিস মাটন গ্রেভি নেয়। কিন্তু মাটন আর একটা দিতে পারবে না, মামার বাড়ির আপনার নয়। মানে বডির চর্বি খুলে বেঁচে দিতে হবে মার্কেটের যে অবস্থা। কিন্তু দেবাংশ অনেস্টলি স্পিকিং, বাট আমি আবারও মনে করিয়ে দিতে চাই সবাইকে, এই চুস্তা সবাই যা করছে খুব স্বাভাবিক ব্যাপার, যে কোনো ভাইরাল জিনিসের পেছনে লোকে দৌড়ায়। চুস্তার টেস্টও অত্যন্ত ভালো হবে আমি শিওর, বাট চুস্তা যে অরিজিনাল আইটেমটার পার্ট, সেটা হচ্ছে সেই ছাগলটা আর হচ্ছে এই মাটন আটঠে। এই মাটন আটঠেটা মানে এই মাটন আটঠে মানে সুপ্রিম কোয়ালিটি টেস্ট। এই মাটন আটঠেতে তুমি মাটনের মিট পোর্শনটা টেস্ট করবে, তোমার অন্যরকম লাগবে। তুমি ফ্যাট পোর্শনটা টেস্ট করবে, এই চাটনি দিয়ে তোমার অন্যরকম লাগবে। একটা সিঙ্গেল আইটেম মাটন আটঠে এতগুলো ডাইমেনশন কভার করছে, এত রকমের ফ্লেভার প্যালেট কভার করছে, যে যেখানে তোমাকে চর্বিটা অন্যরকম ফ্লেভার প্যালেট দিচ্ছে, মাংসটা অন্যরকম ফ্লেভার প্যালেট দিচ্ছে, রুটি দিয়ে মানে মচমচে রুটি দিয়ে আলাদা ফ্লেভার প্যালেট আসছে, এবং অবশ্যই লিট্টিটাকে মাটনের গ্রেভির মধ্যে একদম মানে সোক করে নেওয়ার পরে সেটার ফ্লেভার তো অন্যরকম আসছে। সো চুস্তা ইটস ওকে, চুস্তা যতই ভালো হোক এরপরে আশা করি আরও ভালো হবে, বাট মাটন আটঠে যেটার পার্ট হচ্ছে চুস্তা, সেই আইটেমটাকে কিন্তু ইগনোর করা যাবে না। তো আমি একটা আস্ত লিট্টি খেয়েছি আর দুটো রুটি খেয়েছি, আমার পেট রাতের জন্য পুরো ফুল হয়ে যাবে। এটা হচ্ছে এই রায়তাটা যেটা ওরা লিট্টির চোখার সঙ্গে দেয়, এটা হচ্ছে লাউয়ের রায়তা, তাই তো? এই মাটন আটঠেটা না, তুমি যখন এর গ্রেভিটা টেস্ট করবে, এটা যেন মনে হবে যে তোমাকে একটা ডোর খুলে দিল, একটা ওয়ার্ম ওয়েলকাম করলো টুয়ার্ডস দ্য সাকুলেন্ট জুসি মাটন। ওয়েলকাম টু দ্য ওয়ার্ল্ড অফ মাটন। ওয়েলকাম টু দ্য ওয়ার্ল্ড অফ মাটন।